ট্র্যাক্টরটাকে তুলবে। ট্র্যাক্টরটা তোলার জন্য একটা উঁচু রাস্তাতে অনেকগুলো মাটি দিল, তারপরে চেষ্টা করছে ট্র্যাক্টরটাও তোলা যায় কিনা। মানুষের বুদ্ধির জোর কিভাবে কাজে লাগায় দেখেন। মানুষের বুদ্ধি থাকলে কি না করা সম্ভব। এখানে সোজাসুজি ট্র্যাক্টরটা উঠলো না, এই জন্য ট্র্যাক্টরটাকে কীভাবে তুলছে দেখলেই বুঝতে পারবেন। পেছনটা ঘুরিয়ে নিচ্ছে। মানুষের বুদ্ধিটা কাজে লাগাতে চায় না। মানুষ যদি বুদ্ধি কাজে লাগাতে চায়, মানুষ প্রত্যেকটা কাজে সফলতা পাবে। দেখুন কিভাবে ট্র্যাক্টরটাকে রাস্তাতে তুলে ফেললো পিছন ঘুরিয়ে। সকল মানুষ যদি নিজের নিজের বুদ্ধিকে কাজে লাগাতো এমনভাবে, তাহলে প্রত্যেকটা মানুষ সফল হতো। মানুষ সফল হয় না এই কারণেই যে তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে না। দেখুন কিভাবে বুদ্ধিকে কাজে লাগিয়ে ট্র্যাক্টরটাকে রাস্তাতে তুলে ফেললো। ড্রাইভারটার অনেক বুদ্ধি, যে নিজের বুদ্ধি খাটিয়ে ট্র্যাক্টরটাকে রাস্তায় তোলা। এটা একটা অসম্ভব ব্যাপার ছিল, সম্ভব করে নিল। থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য।